না না ভুলে গেছে। এখনো হয়নি ওদের? এই তোর মাথা খাওয়া শেষ, এবার সৌমি আসবে। রাজা সৌমিকে আনতে যাচ্ছে। ছেলেদের গায়ে জোর আছে, ছেলেরা আজ করে দেখো। তুলে দেখো না দৃষ্টিতে কিন্তু চোখ মারতে হবে। যে পাত্রী চাষ করেছিল সে পাত্রী তো এই দিনকাল এলো, মেয়েরা একটু উলু দিতে পারে না। চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে। হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ। হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ। সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মোরা খুঁজে পাবে। সাজানো সিঁড়ির বাঁকে, তবে সে কেমন করে বুঝে নিল সব। সন্ধ্যের আবদারে ফোটা ফোটা প্রেম জুড়ে, আমাকে সে ঘিরে থাকা কলরব। রূপকথা ছুঁয়ে যাক, সে শুধু আমারই থাক, দুটি চোখ জুড়ে সারাক্ষণ। হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ। হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ। সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার
মুছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে। ভীষণ ভালো লাগছে আর কি, মানে যেহেতু আমাদের 11 বছরের প্রেম। 11 বছরের সম্পর্ক, 11 বছর প্রেম করছি। আমি ক্লাস 10 থেকে প্রেম করছি অ্যাকচুয়ালি। তো প্রেম করার একটা এত বড় জার্নি, তারপরে এখন বিয়ের দিকে এগোচ্ছি। কিন্তু এখনো আমরা স্টিল বেস্ট ফ্রেন্ড, মানে বন্ধুদের মতনই ঝগড়া ঝাঁটি মারামারি। খুব মিশ্রিত একটা অনুভূতি, এক্সাইটমেন্টও আছে, ভয়ও আছে, কারণ দায়িত্ব বাড়ছে। বেস্ট ফ্রেন্ডকে অ্যাজ আ বিয়ে করা, ঠিক আছে, অ্যাজ আ লাইফ পার্টনার হিসেবে পাওয়া, ইটস আমার কাছে খুবই লাকি, ঠিক আছে, ভীষণ লাকি। যতক্ষণ না ভেতরে ঢুকছি ততক্ষণ ডেস্টিনিটা কী হবে জানি না, বাট জার্নি খুব ভালো। জার্নিটা অন দ্য ওয়ে জার্নিটা খুব সুন্দর অনুভূতি আর কি, একটা মিশ্রিত অনুভূতি, বাট ইটস গুড। প্রচণ্ড প্রেশারে আছি, প্রচণ্ড টেনশনে আছি, যাতে মানে আমি ভগবানের কাছে প্রে করছি যেন সব কিছু মানে সবার আশীর্বাদে, সবাই যেন আশীর্বাদ করুক, যেন জিনিসটা ভালোভাবে কেটে যাক, আমি এটুকুই চাই ব্যাস। বাট দে আর লাইক ইন্সপিরেশন। ওকে, মানে একটা 11 বছর ধরে একটা কমিটমেন্টকে কিভাবে ক্যারি করতে হয়, কিভাবে পাশে থাকতে হয় দুজনের, মানে প্রচণ্ড এক্সাইটেড, কারণ এতদিন ধরে বিভিন্ন রূপে বিভিন্নভাবে দেখেছি, জিন্স প্যান্ট থেকে শুরু করে শাড়ি সবই, কিন্তু আজকের লুকসটা বাঙালি বউ হিসাবে সিঁদুর পরে বা ইয়ে করে যেরকম দেখতে লাগবে সেটা দেখা কীরকম আসে, এক্সপেকটেশন আছে, তো সেটা মিট করে কিনা সেটা দেখতে হবে। সাদা ধুতি আর লাল পাঞ্জাবি পরে আসবে, চোখে চশমাটা থাকবে, ঠিক আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে একটুখানি দাঁড়িয়ে থাকলেও ভালো, তো পুরো ছেটে চলে এসছে। শেষে শুধুমাত্র বাঙালি বউ, নিজের বউ, লোকে সুন্দর বলা ছাড়া তো উপায় নেই। প্রচণ্ড হ্যান্ডসাম লাগবে, আর আমার কেউ যদি না থাকতো তাহলে তো আমি একটা কিস করে নিতাম। সবটাই ভালো লাগে, খারাপের কোনো জায়গা নেই, দোষ ত্রুটি তো মানিয়ে নিয়ে চলাটাই সম্পর্কের ব্যাপার, না হলে এত বছর চলতো না। ও খুব ভালো কথা বলতে পারে, সিম্পলিসিটি, খুব সিম্পল কিন্তু তার মধ্যে অসাধারণ। অ্যাজ আ বেস্ট ফ্রেন্ড হিসেবে, অ্যাজ আ লাইফ পার্টনার হিসেবে খুবই ভালো, মানে মানে ট্যাকেল করা বোঝায় যেটাকে বলে, আর আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে, ভীষণ পরিমাণে আন্ডারস্ট্যান্ডিং। পাশে থাকার ইচ্ছা, সঙ্গে চলার ইচ্ছা, মানিয়ে নেওয়া, পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া, ঠিক আছে। সবসময় হতে পারে যে এটা ওর খুব ভালো জিনিস, হয়তো ওর কিছু পছন্দের নয়, কিন্তু সেটাও ও আমার সঙ্গে মানিয়ে নেয়। তো এই যে ইচ্ছাটা বা সঙ্গে চলা, এই ব্যাপারটা আমার ওর খুব ভালো লাগে, ঠিক আছে। তো এগুলোই হচ্ছে মেন কারণ, যেটা এত বছর সম্পর্কটাকে, এবং ভবিষ্যতে আশা করবো এগুলোই থাকবে, যেটা সম্পর্কটাকে এগিয়ে নিয়ে চলবে। এমনি সৌমি দিদি ভীষণ একটা মানে একটা অসাধারণ মানুষ, কিন্তু মানে মানুষটাকে দেখে বোঝা যায় না, একটা সাধারণ মেয়ের মধ্যে একটা অসাধারণ মানুষ লুকিয়ে থাকতে পারে। ইভেন ওর প্রত্যেকটা জিনিস প্রচণ্ডভাবে, মানে দাদা যেটা বললো মানিয়ে নেওয়া ব্যাপারটা প্রচণ্ড রকম রয়েছে, মানে শুধু দাদার সাথে নয়, ফ্যামিলির সাথে, আমরা যে একটা বোন, মানে বোনের মতো ট্রিট করা, মানে প্রচণ্ড টাইপের। মানে আমরা খুব এই দিনটার জন্য ওয়েট করেছিলাম যে কবে আমাদের বৌদি হিসাবে দেখবো, দিদি থেকে বৌদি। তো এমনি খুবই ভালো ছিল, ভীষণ ভালো ছিল। মানে এইটুকুন বয়স থেকে আমরা দিদি হিসেবে দেখছি, মানে একদম ছোটবেলার থেকে, মানে সমিতি ব্যাপারটা একটা ছিল, এবার বৌদি হচ্ছে দিদির থেকে, খুবই এক্সাইটেড। So I'm very
মানে খুব খুশি, ভীষণ খুশি। ফাইনালি ইন্সপিরেশন, আমাদের ইন্সপিরেশন। থ্রি চিয়ার্স ফর রাজা সৌমি দিদি, হিপ হিপ হুররে। যেখানে প্রজাপতি রঙের ফোয়ারা, যেখানে সূর্যিরা সাজিয়েছে পাড়া, যেখানে মৌমাছি হলো মনবাতি, বিলোবে ভালোবাসা দান খয়রাতি, যেখানে দিন হলে হবে দিল খুশ, বিরহে ঝিলমিল ওড়াবে ফানুষ, আমাকে মেলা থেকে কিনে দেবে তো বাসি, আমি তো রোজ রোজ বায়না বিলাসী, আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও আনমনা জাদুকর, যেখানে যাও, যেখানে চাও, আর বানাও আমার ঘর। আমি মেঘের পাহাড় বানাই, আমি নদীর উজান মাপি, কাল হৃদয়ের হাল খাতায় পাবো সোহাগে ঋণ খেলাপি, আমি গভীর যোচনা দেব, দেব সহজ সরল তারা, আমি ময়দানে মহারথী, আর গৃহকোণে গো বেচারা, যেখানে জল ছুঁয়ে থাকে জল ফড়িং, যেখানে মন্ত্ররা ছট হিং টিং, যেখানে কিং সাইজ কেতা মেরে আমি, সে আনা সখীকেই পাঠাবো সেলামি, যেখানে খুব করে ডুব দেবে কথা, কলি তো ফুটবেই কাটিয়ে জড়তা, তোমাকে মেলা থেকে দেব নিরালাবাসী, দুজনে জান দিয়ে হব বান ফাঁসি, আমি তো তাই, আমি তো তাই, আমি তো তাই আনমনা জাদুকর, যেখানে যাই, যেখানে চাই, আর বানাই তোমার ঘর। আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও আনমনা জাদুকর, যেখানে যাও, যেখানে চাও, আর বানাও আমার ঘর। প্রথম প্রেমের সেই প্রথম লেখা চিঠি, প্রথম বলা ভালোবাসি, আমিও বেহায়া মন অকারণে অভিসারী, ডাক পাঠালে ছুটে আসি, শহরের ঠোঁটে গালে লেগে থাকা অভিমানে, যেমন হারায় নাক যাবি, কি যে কাকে ভালোবেসে প্রথম হারালো মন, বাকিটা প্রেমের ছায়া ছবি, বলো আমি কি তোমার হতে পারি, বলো আমি কি তোমার হতে পারি, আমি কি তোমার হতে পারি, বলো আমি কি তোমার হতে পারি। কিছু প্রেম কথা কলি, চোখের ভাষায় বলি, সবটুকু বোঝেনি সে জানি, আমিও কিভাবে তাকে
দু চোখের নীল আকাশে শরৎ ঘনালে বুঝি লজ্জা মেঘের রানা গোনা। আমি তো কবে তাকে আমার করেছি শুধু, বোকা মন কেন যে বোঝে না। বলো আমি কি তোমার হতে পারি, বলো আমি কি তোমার হতে পারি, আমি কি তোমার হতে পারি, বলো আমি কি তোমার হতে পারি। নারে নারে নানা তারা না নারে নানা তারা না নারে নানা না। তোকে আগলে রাখি আর হেলায় যাতে সময় না যায়, আগলে রাখি এই নয়ন তোকে বড্ড হারায়। তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো আমি, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো। কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে, কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে, বুক ভরা প্রত্যাশা যদি তোকে নিয়ে না জাগে, রাগ হলেও নতুন করে কাছে ফিরে আসবো, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো। প্রেমের মুখে থার্মোমিটার গুঁজে দেখবো জ্বর, মন ভাঙবি 1000 বার নাম দেব তোর ঝড়। প্রেমের মুখে থার্মোমিটার গুঁজে দেখবো জ্বর, মন ভাঙবি 1000 বার নাম দেব তোর ঝড়। কিসের ভালোবাসা যদি পাগল পাগল না লাগে, কিসের ভালোবাসা যদি পাগল পাগল না লাগে, প্রেম ভরা ওই চোখের তলায় কালি না থাকে, শান্ত করে তোকে চিন্তা হয়ে ফিরে আসবো, তোকে তোকে তোকেই ভালোবাসবো ও সজনী, তোকে তোকে তোকেই ভালোবাসবো আমি, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো।
জীবন সাজাবো স্বপ্নে গানে সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে তুমি আমার চিরসাথী। শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার চিরসাথী। শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। আমার স্বপ্ন তুমি, ওগো চিরদিনের সাথী। আমার স্বপ্ন তুমি, ওগো চিরদিনের সাথী। তুমি সূর্য ওঠা ভোর আমার, আর তারায় ভরা রাতে। আমার স্বপ্ন তুমি, ওগো চিরদিনের সাথী। আমি তোমার ছায়া, তোমার আকাশ নীলে আমি স্নিগ্ধ মেঘের মায়া। তোমায় কাছে পেয়ে পৃথিবীতে কে আর সুখী বলো আমাকে। আমি তোমার ছায়া, তোমার আকাশ নীলে আমি স্নিগ্ধ মেঘের মায়া। আমি তোমার ছায়া। হাতের আড়াল দিয়ে বাঁচাও ঝরে মুখে বাতি। আমার স্বপ্ন তুমি, ওগো চিরদিনের সাথী। আমার স্বপ্ন তুমি, ওগো চিরদিনের সাথী। তুমি ছেড়ো না হাত পথে, যদি আধার আসে নেমে। গ্রহণ যত করো আমায়, ততই বাঁধো প্রেমে। তুমি ছেড়ো না হাত পথে, যদি আধার আসে নেমে। গ্রহণ যত করো আমায়, ততই বাঁধো প্রেমে। পাশে আমার
জীবনটাকে শান্তি দিয়ে সবুজ করে রাখো, পাশে আমার থাকো। তোমার পূজার দুঃখ সুখের প্রেমের মালা গাঁথি, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। তুমি সূর্য ওঠা ভোর আমার আর তারায় ভরা রাতে, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। রা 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 রা, রা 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 রা, রা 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 রা। তোমাকেই ভালো লেগেছে, তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্থান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান। আমার আধার দিনলিপি জুড়ে জেলে দাও তুমি আলো, আরো ভালো আরো ভালোবেসে তুমি উঠোন সাজিয়ে দাও। তোমার আদর আলগোছ করে মায়া ভরা চোখে ঢালো, আরো আলো আরো আলো রঙে তুমি এ মাটি রাঙিয়ে দাও। যেন আমার ভাই জানালার ফাঁকে তোমার আলো ছোঁয়া লেগে থাকে। বাড়ি ফিরে এসে তোমারই আঁচলে ক্লান্তির অবসান। তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্থান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান। চেনা গলি, চেনা রাজপথ, চেনা আলো দিয়ে মোড়া নগরের থেকে এসেছি। তোমার অচেনা দালানে যত পাখি আছে বলেছে আমাকে যা বলার আছে। চুপ করে আমি সেই সব কথা শুনেছি, আমি শুনেছি, আমি শুনেছি। নিয়েছি সে কথা হৃদয়ে জমিয়ে, ভাঙনের সুর দিয়েছি থামিয়ে। আধার সরিয়ে তোমাকে আমি চিনেছি, তোমাকেই ভালো লেগেছে, তাই আমার উঠোন সাজিয়ে দিলাম মন ভালো করা আলোয়। তোমাকেই মনে ধরেছে, দেখো কেটে যাবে, ঠিক কেটে যাবে বেশ দুজনে মন্দ ভালোই।
ধরে হয়তো কোনো দিন দুজনে হারাবো, যেখানের নেই কোনো ঠিকানা এমন দেশে যাব। হাত ধরে হয়তো কোনো দিন দুজনে হারাবো, যেখানের নেই কোনো ঠিকানা এমন দেশে যাব। শুধু তুমি থেকো পাশে যদি সন্ধে নেমেও আসে, শুধু তুমি থেকো পাশে যদি সন্ধে নেমেও আসে, আমি তোমার বুকে মিশে রব, আমি তোমার বুকে মিশে রব। সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি, সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি। আসল তোমার কতেক খাঁটি কতেক নকল তোমার মাটি, সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি। চুলের বাহার টেরি কেটে সাদ কি শুধু তাতেই মেটে, চুলের বাহার টেরি কেটে সাদ কি তবু তাতে মেটে। দেখতে চাই গো হৃদয় ঘেটে, দেখতে চাই গো হৃদয় ঘেটে, দেখতে চাই গো হৃদয় ঘেটে। কোথায় পাতা শীতল পাটি, সাজো সাজাও সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি।
লুকোনো ডাকনাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। লুকোনো ডাকনাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপ কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপ কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। চুপি চুপি তাই ইশারা পাতাই, খুঁজে খুঁজে দেখি নিজেকে। কে জানে কখন ভুলে গেছে মন, রূপ কথা সিলেবাসে নেই। নীল কার্পেটে সবার চলতে নদী পার, ইচ্ছেরা ছাপো সাচড়ুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপ কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপ কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। তোর শহর আমাকে কত কিছু বলছে দে, প্রেমেরই মরশুমে তোর সাথে হেঁটেছি গহীন পথে। মন খারাপ এঁকেছি একই সাথে তোর প্রেমে, অজানা বন্ধুরে পথ চলা থামবে না কিছুতে। কেন জানি তুই ছাড়া করে আজ খুব জ্বালাতন, তোকে ছাড়া মন কেমন অসহায়। তবু কেন আজ ডুবেছি, তোকে আমি খুব খুঁজেছি। ভালো থাকি তোর প্রেমের ছোঁয়ায়। কেন আমি মনে মনে শুধু তোরই যে কথা ভাবি ক্ষণে ক্ষণে, আমি তোরই আদরে ডুবি, তোকে পেলে কাছে নিজেকে নিজে হারাই। কেন আমি মনে মনে শুধু তোরই যে কথা ভাবি ক্ষণে ক্ষণে, আমি তোরই আদরে ডুবি, তোকে পেলে কাছে নিজেকে নিজে হারাই। প্রতিক্ষণে তোরই মনে অনুভূতির শিহরণে থেকে যাবার গল্পেরা ঘর সাজায়। চুপি সারে অন্তমিল, ইচ্ছেরাও আজ সামিল, থেকে যাব তোর প্রেমের কবিতায়। কেন জানি তুই
করে আজ খুব জ্বালাতন, তোকে ছাড়া মন কেমন অসহায়। তবু কেন আজ ডুবেছি, তোকে আমি খুব খুঁজেছি, ভালো থাকে তোর প্রেমেরই ছোঁয়ায়। কেন আমি মনে মনে শুধু তোরই যে কথা ভাবি, ক্ষণে ক্ষণে আমি তোরই আদরে ডুবি, তোকে পেলে কাছে নিজেকে নিজে হারাই। কেন আমি মনে মনে শুধু তোরই যে কথা ভাবি, ক্ষণে ক্ষণে আমি তোরই আদরে ডুবি, তোকে পেলে কাছে নিজেকে নিজে হারাই। এই তো প্রথমবার বিয়ে করছিস, হ্যাঁ কেমন লাগছে? প্রথমবার বিয়ে করছি মানে আমি কি দ্বিতীয়বার না, আবার বিয়ে না, করবো? দ্বিতীয়বার বিয়ে করার ইচ্ছে ছিল। এই কোশ্চেন দিয়ে শুরু হবে না। প্রথমবার বিয়ে করছিস মানে কি 4বার 5বার হবে নাকি জিনিস? তাই না বটে, না, but একবারই। তুমি বলো, তুমি বৌদি Okay, আমার রাজের সাথে ছোট থেকে একসাথে আমরা বড় হয়েছি। সৌমিকে না আগে বড় হওয়ার ব্যাপারটা বল। বড় হওয়ার সময় তো ছোটবেলায় আমি আর ও কুকুর বিড়ালের সম্পর্ক ছিল। একদম। মানে এই বোধহয় ফার্স্ট টাইম আমরা এরকম ভালোভাবে কোনো ইভেন্টে বসে কথা বলছি। মানে এরকম আমরা কোনোদিন মনে করিনি। মানে আমাদের ফ্যামিলি কাছে এটা ভীষণ শকিং ব্যাপার। বাট স্টিল মানে এখন ছেলে বড় হয়েছে, বিয়ে হয়েছে, বউয়ের কাছে মারধর খাবে, এখন ওইসব ভয় এখন ছেলে একটু সুস্থ স্বাভাবিকভাবে আমার সাথে বসে কথা বলে। এটা সবকিছু আবার ভালো পয়েন্ট নিও না, অনেক কিছু খারাপ পয়েন্টও আছে। ভীষণ বাজে রাগ করে, কোনো কারণ নেই কিন্তু খুব রাগ করে, আর হুটহাট করে রাগ হয়ে যায় মেয়েদের মতো মুডের ওপর। রাজা দাদা ভোরবেলায় ছাদ দিয়ে টপকে সবাইদের সাথে দেখা করতে যেত। শীতকালে সকালে মধু খেতেও যেত, ঠান্ডায় কষ্ট না হয় দিয়ে সবাইদের সাথে দেখা করতে যেত। মানে ওদের স্টোরি প্রচুর, আজ তো সব ফাঁস হতে হবে। এশিয়াগো মিষ্টি মা এগুলো শুনে রেখো। হ্যাঁ সবসময় ওর পড়াশোনার জন্য আমরা মার খেতাম, এইসবও করেছে ছেলে কিন্তু। ঠিক আছে, এসব গোপনে সেরে অ্যাডভান্স अगेन কংগ্রাচুলেশনস রাজা। রিয়েলি ভাই থ্যাংক ইউ। রাজা যেভাবে ও এই ক্যারি অন করেছে রিলেশনশিপটা, আমরা বিটস এন্ড পিসেস আমরা জানি, বাট স্টিল যেভাবে ও করেছে এন্ড সেটাকে আজকে যে একটা এরকম পয়েন্টে নিয়ে এসেছে যেখান থেকে দাঁড়িয়ে আর কিছুক্ষণের মধ্যে আমরা সবাই যাব বিয়ে অ্যাটেন্ড করব। ছেলে সিঙ্গেল থেকে ডাইরেক্ট একদম ম্যারিড লাইফে ঢুকতে চলেছে। এত বছরের প্রেম ভগবান জানে কি করে ও ক্যারি অন করেছে, প্রচুর টাফ হার্ডেলস এর মধ্যে দিয়ে গেছে ছেলে, নো ডাউট। আজকে হাসাহাসি করছি, সবকিছু ভীষণ ফানি, বাট হি নোজ কত ডিফিকাল্টিস এর মধ্যে দিয়ে ওকে যেতে হয়েছে। বাট ভাই সব কিছুর মধ্যেও ফাইনালি আমরা যখন গেছি, ছেলের মুখে হাসি দেখতে দেখতে গেছি তত্ত্ব নিয়ে, আসার সময় মেয়ের মুখে হাসি দেখতে দেখতে এসেছি। অ্যামেজিং ভাই। তার থেকে একটা বড় কথা যে আমি মানে ফার্স্টে যখন বিয়েটা মানে হচ্ছে অ্যারেঞ্জ হচ্ছে, ফার্স্টে ভাবলাম যে সৌমি দিদি মানে যাকে ধরো এত বছর ধরে দেখছি, মানে ভাবলাম যে আলাদা কি ফিল হবে, মানে নিজের মানুষই তো, মানে আলাদা কিছু হবে না। কিন্তু ফাইনালি দেখে বুঝলাম যে না, দুটো পার্সনকে না ডিফার করা যাচ্ছে, যে বৌদি হিসেবে দেখা আর এতদিন দিদি হিসেবে দেখা, মানে দুটো পুরো আলাদা ব্যাপার। একটা আমার দেখে একটা ফিল এলো যে এটা আমার বৌদি হবে এবার। আমার একটাই অ্যাডভাইস সৌমিকে, সৌমি প্লিজ সব কিছুর মধ্যেও এই কঞ্জুসপনাটাকে চেঞ্জ করলে চলা যায় না। আংটি কেন, গাড়ি কেন, বাড়ি কেন, ছেলের থেকে গলা টিপে পয়সা বার করো। এখানে হচ্ছে যেমন দেবা তেমন দেবে, মানে হচ্ছে যেমন তেমন সবই দিদি, দুজনে একদম ইকুয়াল ব্যালেন্সে চলে। দেওয়ার আলাদা, বাসুটাও আলাদা, স্বামীকে চেঞ্জ করতে হবে, পয়সা খরচ করাতে হবে।